الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين ولا تستوي الحسنة ولا السيئة ادفع بالتي هي أحسن فإذا الذي بينك وبينه عداوة كأنه ولي حميم وما يلقاها إلا الذين صبروا وما يلقاها إلا ذو حظ عظيم وقال تعالى قل هذه سبيلي أدعو إلى الله على بصيرة أنا ومن اتبعني وسبحان الله وما أنا من المشركين وقال تعالى يا أيها الذين آمنوا قوا أنفسكم وأهليكم نارا صدق الله العظيم محترم دوست اور بزرگو اللہ جل جلالہ و عمن والہ نے ہم سب کو دین کی ایک بہت بڑی نعمت عطا فرمائی ہے جو ہمارے لیے دنیا اور آخرت دونوں جہان میں خیر نجات اور کامیابی کا ذریعہ ہے نحمده ونصلي على رسوله الكريم اما بعد معزز مهمن بلن يا الله جل جلاله اما در كامياب ونشخلة الجنة دين المطو بغض بريك نعمد بن قرسن جنمد دي اما در يخو جغتر شخلة ون كاميابين هتو رخسن ابن پار جغتر كامياب ابن محا شخلة ون هتو رخسن اور اللہ تعالیٰ نے دین کو مکمل کر دیا ہے اب اس میں کوئی کمی زیادتی کی کوئی گنجائش نہیں ہے اور دین کے اللہ جل جلالہ پوری پورن کر دیا سن ان مدے کنو قومی با بشی قرار کنو گنجائش نہیں اب بندوں کے ذمہ ہیں کہ اپنا دین سیکھے اور اپنی ذات سے اپنے دین پر عمل کرے جب بندہ ذمہ داری ہوتے ہیں منوش ذمہ داری ہوتے ہیں دین کے سیکھ بے ایبن تر زندگی تے عمل کرے دکھا بے اس لئے کہ ایک عملی زندگی جو ہے وہ اللہ کی طرف سے مطلوب ہے اللہ تعالیٰ ایک عملی زندگی چاہتا ہے تر کارن ہوتا ہے اللہ جل جلالہ اما تر تھی کہ ایک عملی زندگی چاہتا ہے اسی کی مشق کے واسطے اور اسی کی عملی تربیت کے واسطے اللہ تعالیٰ نے انبیاء علیہ السلام کو بھیجا برن جی ایٹے دی مشق جنو ایبن ایٹے کی کارجو کری ایک روپ اب کتھم اور سامنے آخر جنو اللہ جل جلالہ انبیاء علیہ السلام کے دنیا دے پچھے سن حضرات انبیاء علیہ السلام نے اپنی ذات سے دین پر چل کے بتایا انبیاء علیہ السلام ترے نیجر نیجر زندگی تے دین نیے سے ایبن دین پر عمل کرے ترے دیکھئے سن مانوس کے جتنے بھی احکام آئے تمام احکامات پر عمل کر کے اپنی امت کو سمجھایا جو تو دھرانے رحکماتی ہوک نے کنو اسے سے اللہ تعالیٰ پکھو تھی کہ شگلو کے عمل کرے امت کے بچے سن ہمارے لئے اللہ تعالیٰ نے حضرت محمد رسول اللہ صلی اللہ علیہ وسلم کو عملی نمونہ بنایا ہے میں عمل نبی محمد رسول اللہ صلی اللہ علیہ وسلم کے اللہ تعالیٰ عملی نمونہ سے بنایا سن لقد کان لکم فی رسول اللہ اسوۃ حسنہ کہ تمہارے لئے رسول صلی اللہ علیہ وسلم کی ذات بہترین نمونہ ہے بلن جائے آیت کریمان مدھے اللہ تعالیٰ حسن کریں جائے تمہیں در جنو رسول اللہ صلی اللہ علیہ وسلم مدھے اتم نمون ریس ہے ایمان کے اعتبار سے عبادت کے اعتبار سے اخلاق کے اعتبار سے معاشرت کے اعتبار سے زندگی کے تمام شعبوں کے اعتبار سے آپ صلی اللہ علیہ وسلم ہمارے لئے بہترین نمونہ ہیں بلن جائے ایمان کے اعتبار ایمان دستکن تھے کہ انہوں رب بھرے عبادت دستکن تھے کہ معاملات کاروائی دستکن تھے کہ معاشرات پرس پر ساتھے اٹھا پسا لندن چلا پھرا بلن جائے اخلاقیات پرس پر نیجے دیر چاری طریق عبستہ بلن جائے سمجھ تو خطرے زندگی پتر تو خطرے امدر جنب حضور اکرم صلی اللہ علیہ وسلم زندگی مدھے نو لگ رہا ہے اس لئے ہم سب کی پہلی ذمہ داری یہ ہے کہ ہم اپنی ذات سے حضور پاک صلی اللہ علیہ وسلم کے مبارک طریقوں کو سیکھیں جنب سربو پتھم ذمہ داری فلا امدر
আমরা নিজেরা রাসূলুল্লাহ আলাইহিসসালামের যে তরিকা রয়েছে সেই তরিকাকে আমরা নিজেরা শিখব। और कुछ इस पर अमल करते हुए दूसरी जिम्मेदारी यह है कि हम अपने घर वालों को सिखावें। तो मैंने निजे सीखे तार पर अमल करे द्वितीय जिम्मेदारी होती है घर वाले पर कि तार पर उठाबो एवं दादे के सिखाबो। अल्लाह ताला ने हर बंदे को इसका हुक्म दिया है कि अपने आप को अपने घर वालों को जहन्नम के आजाब से बचावे। मैंने अल्लाह जल्ले जलालो प्रत्येक व्यक्ति के हुक्म कर सन से जनो तार परिवार परिजन के जहन्नम में आगुन थे के बचाए। अली रजी अल्लाह ताला नु फरमाते हैं यानी खुद भी दीन सीखें और अपने घर वालों को दीन सिखावें। हजरत अली रजी अल्लाह ताला नु बरंगे तफसीर दिन बयान बरंगे निजे दीन सीखबे एवं घर वाले पर क्यों दीन सिखाबे। इसलिए कि जहन्नम से बचने का रास्ता यही है। तर कारण होच्छे जे जहन्नम थेके बाचार रास्ता एटाई जे दीन सीखबे एवं अपरके दीन सिखाबे। जो दीन सीखेगा दीन पर चलेगा वो जहन्नम से बचेगा। कारण जे व्यक्ति दिन सीखबे एवं दिन पर चलबे तो से जहन्नम थेके बेचे जाबे। तो ये हमारी पहली और बुनियादी जिम्मेदारी है कि हम अपनी जात से अपना दीन सीखें। तो बहन जी हमारे बुनियादी जिम्मेदारी ता होच्छे जे प्रत्येके अर्थात हमने निजेरा दिन सीखबो एवं दिन पर अमल करबो। हर आदमी खाने को जिम्मेदारी समझता है तो खाने के पीछे जितनी मशक्कत है बर्दाश्त करके खाना हासिल करता है। तो बहन जी प्रत्येक मानुष खाना खावा की जिम्मेदारी मन करे तो এজন্য খানা কে অর্জন করার পিছনে যত ধরনের মশাক্কাত আর কুরবানি রয়েছে তো বলেন যে সেই কুরবানি কে সে বরদাস্ত করে और वो अपना खाना हासिल करता है एवं से तर खाना के हासिल करे। अपने घर वालों के खाने पीने की जिम्मेदारी समझता है तो पूरी मशक्कत उठाकर उनके लिए खाना हासिल करता है। तो बोलेंगे घर वाला फिर क्यों खाना खाने की जिम्मेदारी निजे ऊपर आसे मन करे बोलेंगे एर जन्य मशक्कत करे कुरबानी करे कोई तदर के खाना खाने की फिक्र करे चेष्टा करे। ऐसे ही दीन हमारी जिम्मेदारी है। तो बोलेंगे अमन भाई दीन हमारे जन्य जिम्मेदारी कि हम अपनी दीन की समझ हासिल करें कि हमने दीन समझ हासिल करबो और अपने दीन को अमलन सीखें एवं दीन के आवली दृष्टिकोण से के सीखबो। हां तहारत से उसकी शुरुआत होती है। बोलेंगे तहारत पाक पवित्रता तरह ये दीन शुरू और फिर इबादत हैं और मुआमलात हैं और मुआशरत हैं अखलाकियात हैं अकाइद हैं ये सारी चीजें हमारा दीन है। तो बोलेंगे पर इबादत रहे मामलत रहे माशरत रहे अखलाकियात रहे ये समस्त किस समन्वय होते दिन। हजरत मौलाना इलिया साहब रहमतुल्लाह अलैह फरमाते थे कि हमारी इस मेहनत के जरिए से मतलूब इहयाउ जमीअ मा जा बिहि नबी सल्लल्लाहु अलैहि वसल्लम है। तो बोले जे हजरत इलिया साहब रहमतुल्लाह अलैह तिनि बोलतेन जे आमादेर मेहनतेर द्वारा बा आमार ए मेहनतेर द्वारा उद्देश्य যে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম আল্লাহ তাআলার পক্ষ থেকে যা কিছু নিয়ে এসেছেন তো বলেন যে তা সবকিছু আমাদের জীবনে जिंदा হয়ে যাওয়া এটাই আমাদের মেহনতের উদ্দেশ্য। আর এক মৌকে পর ফরমায়া কি হাম ইস মেহনত সে চাহতে হ্যায় জেসে হুজুর আলাইহিস সালাত ওয়াস সালাম আপনে পিছে উম্মত কো দীন কি জিস সতহ পর ছোড় কর গয়ে থে ই উম্মত দোবারা দীন কি উস সতহ পর ওয়াপস হো যাবে। তো বলেন যে কখন এটা বলতেন বলতেন যে আমার মেহনতের দ্বারা উদ্দেশ্য হলো হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম তিনি দুনিয়া থেকে বিদায় নেওয়ার সময় উম্মতকে দ্বীনের যে স্তরের উপর রেখে গেছিলেন তো তেমনি ভাবে পুনরায় উম্মত সেই স্তরে এসে যায় দ্বীনের দৃষ্টিকোণ থেকে দ্বীনের লাইনে। তো বলেন যে এটাই আমার মেহনতের উদ্দেশ্য। হুজুর আলাইহিস সালাতু ওয়াস সালাম কে জামানে মে উম্মত কি দ্বীন কি কি সতহ ছিল। বলেন যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের জামানে দ্বীনের কি স্তর ছিল। উস সতহ কা আল্লাহ তাআলা নে তাযকিরা কিয়া হ্যায় কালামে পাক মে। তো বলেন যে ওই স্তরের জিকির আল্লাহ তাআলা কালামে পাকের মধ্যে সাহাবা কি সিফাতों का তাযকিরা কিয়া হ্যায়। বলেন যে সাহাবাদের গুণাবলী কালামে পাকের মধ্যে জিকির করেছেন। उनकी इबादत का तज़किरा किया है। तदर इबादत का जिक्र कर सन और उनके एहसान और उनके ईसार का तज़किरा किया है। बल्कि तदर एहसान अपने प्रति माने जो अनुभूतिशील अनुग्रहशील हवा अनुरूप भावे अन्य নিজের জরুরত কে দাবিয়ে অন্যের জরুরত কে প্রাধান্য দেয়া ইসার বলে যে সমস্ত কিছু জিকির আল্লাহ তাআলা কালামে পাকের মধ্যে করেছেন। আর উনকি ইন সিফাতों से খুবিয়ों से রাজি হওয়ার আল্লাহ তাআলা নে উনকে লিয়ে কহা কুল্লাম ওয়াদাল্লাহুল হুসনা। আর বলে যে সাহাবা ইকরামদের সমস্ত গুণাবলীর উপরে রাজি হয়ে আল্লাহ তাআলা তাম সাহাবা ইকরামদের জন্য বলে দিয়েছেন যে সাহাবা ইকরামদের তাদের প্রত্যেকের জন্য জান্নাত। আর উনকে আল্লাহ তাআলা নে কালামে পাক মে ইরশাদ ফরমায়া রাদিয়াল্লাহু আনহুম কে আল্লাহ উনসে রাজি হে। আর তাদের ব্যাপারে আল্লাহ জাল্লা জালালুহু কালামে পাকের মধ্যে
घोषणा দিয়েছেন যে আল্লাহ তাআলা তাদের উপর রাজি হয়ে গেছেন যে আসল আর বুনিয়াদী চিজ হ্যায় যেটা মৌলিক জিনিস আসল এবং বুনিয়াদী জিনিস ইয়াহি হর বান্দে কি হাজত হ্যায় মানে যে এটাই প্রত্যেক বান্দার আসল প্রয়োজন কি আল্লাহ রাজি হয়ে যাবে যে আল্লাহ তাআলা তার উপর রাজি হয়ে যায় তো ও আখরি চিজ যে থি ও উনকো দুনিয়া মে মিল গই তো মানে যে প্রত্যেক মানুষের সর্বশেষ যে জিনিস তার সবথেকে জরুরির জিনিস আর আসল জবাব পাওয়া তো এটা আল্লাহ তাআলা সাহাবে কেরামদেরকে দুনিয়াতে দিয়ে দিয়েছিলেন ইয়ে উনকে দ্বীন কা মেয়ার থা তো বলেন যে এটা তাদের দ্বীনের মেয়ার ছিল দ্বীনের বলেন যে সাদা ছিল আর দ্বীনের স্তর ছিল মর্দও কা ভি ঔরতও কা ভি বচ্চও কা ভি বলেন যে পুরুষদের অনুরূপ ভাবে মহিলাদের অনুরূপ ভাবে বাচ্চাদের কে সব জো হ্যায় আপনে ঈমান মে পুখতা থে তো সবাই দ্বীনের উপরে তাদের ঈমানের উপরে সবাই মজবুত ছিলেন সব আপনি ইবাদত পর কায়েম থে সবাই ইবাদতের উপরে কায়েম ছিলেন উনকে বচ্চে বচ্চে নামাজি থে তাদের বাচ্চারা সবাই নামাজি ছিলেন আর উনকে ঘরো মে দ্বীনি ফিজা থি এবং তাদের দ্বীনের মধ্যে তাদের ঘরের মধ্যে দ্বীনের ফিজা ছিল উনকে পাস দ্বীন কা মুবারক ইলম থা তাদের নিকটে দ্বীনের মুবারক ইলম ছিল উনকে বাজারো মে ভি জো হ্যায় ও দ্বীন কে ইলম কে মুতাবিক খরিদ ও ফরোখ হোতি থি স্মরণকারী ছিলেন আর ইন তমাম তার মাসরুফিয়তো মে ও নামাজ নি ছোড়তে থে আর মানে যে তমাম ব্যস্ততার মধ্যে তারা কখনো নামাজ ছাড়তেন না নামাজ কায়েম করনে ওয়ালে থে নামাজ কায়েম করনে ওয়ালে ছিলেন যাকাত আদা করনে ওয়ালে থে যাকাত আদা করনে ওয়ালে ছিলেন আল্লাহ রাসূল কি ইতাআত করনে ওয়ালে থে এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের আনুগত্য করনে ওয়ালে ছিলেন ইতাআত করনে ওয়ালে ছিলেন আল্লাহ সে ডরনে ওয়ালে থে এবং আল্লাহ তাআলার ভয় দিলের মধ্যে রাখনে ওয়ালে ছিলেন ইয়ে উনকি সিফাত আল্লাহ তাআলা না বয়ান কি এ সমস্ত গুণাবলী আল্লাহ তাআলা কালামে পাকের মধ্যে বয়ান করেছেন ইস মেহনত কে জরিয়ে সে ভি ইয়াহি চাহা জা রাহা হ্যায় কি দোবারা উম্মত ওয়াহ পৌঁছ যাবে তো বলেন যে মেহনতের মাধ্যমে ওই জিনিসই চাওয়া হচ্ছে যে উম্মত যাতে করে দ্বিতীয়বার আবার আর ওই স্তরের উপর এসে যায় আর উম্মত মে জেসে মর্দ হ্যায় ঔরতে ভি হ্যায় তো বলেন যে উম্মতের মধ্যে যেরকম পুরুষ রয়েছে তেমনি ভাবে মহিলারাও রয়েছে আপ আলাইহি সালাতু ওয়া সালাম পহলেই দিন সে আপনি দীনি ফিকরো মে আপনি ঘর কি ঔরতোঁ কো সাথ লেকর চলে বলেন যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম দিনেই বলেন যে দিনের ফিকরের ক্ষেত্রে বলেন যে নিজের ঘরের মা বোনদেরকে অর্থাৎ মেয়েদেরকে নিয়ে চলেছেন বলকে আপ পর ঈমান লানে ওয়ালি সবসে পহলে আম্মি জান হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা বলেন যে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে সর্বপ্রথম দিন কবুল করনে ওয়ালা আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন সবসে পহলে ঈমান কবুল করনে ওয়ালি সব থেকে প্রথম যিনি ঈমান কবুল করেছেন আল্লাহ উনকো পুরো উম্মত কি তরফ সে জাযায়ে খায়র আতা ফরমাও আল্লাহ পাক তাকে পুরো উম্মতের পক্ষ থেকে জাযায়ে খায়র দান করুক আর ফির উনহোনে জব তক হায়াত রহি ওয়াহ তক হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কা পুরা সাথ দিয়া আর তিনি যতক্ষণ পর্যন্ত তার হায়াত ছিল আম্মা জানের ততক্ষণ পর্যন্ত তিনি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে সহযোগিতা করেছিলেন হ্যাঁ আপকে কন্ধে সে কন্ধা মিলাকার আপকে কাম মে শরীক রহি মানে যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে বলেন যে দিনের এই মেহনতের ক্ষেত্রে তিনি দিনের সহযোগিতার ক্ষেত্রে শরিক ছিলেন আর আপনি জান আর আপনি মাল সে আপকে আপকে দিন কি নুসরত কি তো বলেন যে নিজের জান এবং মাল দিয়ে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সহযোগিতা করেছেন বলকে আপনার মাল কা আকসর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর লাগায় উনন বলে যে নিজের সম্পদের অধিকাংশই হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য বা তার উপরে খরচ করেছেন দ্বীনের জন্য খরচ করে শাবে আবি তালিব মে জব আপ কো আর বনু হাশিম কো কয়েদ কিয়া তো উস ওয়াক্ত আপকে সাথ থি বলে যে শাবে আবি তালিবের মধ্যে বনু হাশিম কে যখন কুরাইশরা বয়কট করেছিল তো মানে সে সময় তিনি সাথে ছিলেন তিন সাল ওয়াহা সখত মশাক্কাত কে গুজারে মানে তিন বছর পর্যন্ত সেখানে কঠিন থেকে কঠিনতর পরিস্থিতির কে বরণ করে নিয়েছেন যতক্ষণ পর্যন্ত হায়াত ছিল ততক্ষণ পর্যন্ত হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ছিলেন ফির উনকে বাদ জো আজওয়াজ আপকে নিকাহ মে আই হ্যায় তো আপ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নে উনকো ভি আপনে দীন মে দীন কে আহকাম মে আর আপনি দীনি জিম্মেদারিও মে শরীক কিয়া
বলেন যে আম্মাজানের পরে পরবর্তীতে যে সমস্ত আম্মাজানরা এসেছেন, ওই যে তারাও ওই যে দিনের ক্ষেত্রে দিনকে পালন করা এবং দিনকে প্রচার এবং প্রসারের ক্ষেত্রে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পরিপূর্ণ সহযোগিতা করেছেন। আপ আলাইহিস সালাতু ওয়াস সালাম পর যে ইলম নাযিল হুয়া আপনি উনকো শিখায়া। বলেন যে যে ইলম হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে নাযিল হতো তো তা তিনি আম্মাজানদেরকে শিখাতেন। আপনি উনকো ইবাদতকে তরিকে শিখায়ে। उनको राह खुदा में जान माल लगाने का जज्बा बताया। अल्लाह तआला रास्ते पे जान माल खर्च कर जज्बा बताया। इसलिए वो हर वक्त हुजूर अलैहिस्सलाम पर जो अहकाम व अवामिर नाजिल होते रहे उनकी पाबंदी करती रही। और अपनी जान और माल से दीन की मददगार बनकर रही एवं निजे जान एवं माल दिए दीन के मददगार एवं दीन के सहयोगी बने। यहाँ तक के उनके घरों में फाके हो जाते थे। लेकिन वो हर वक्त हर हाल में दीन की मददगार बनकर रहे। किंतु ता सत्य सब अवस्था ते दीन मददगार छिलेन। उनका ये जज्बा हुजूर अलैहि सलाम ने बनाया। बोलें जे तादर ये जज्बा हुजूर सल्लल्लाहु अलैहि वसल्लम बनिए छिलेन। उनको ये बातें आपने सिखाई। अपने दीन में भी और दीन की दावत में भी उनको शरीक किया। दीन क्षेत्र दीन पालन करार क्षेत्र अब दिन मानुष्य पहुंचे जाए से क्षेत्र में तजबार ऊपर उठिया। इस मेहनत से भी यही चाह जा रहा है कि हर दीन का काम करने वाला फर्द हर शख्स जो है अपने घर वालों को अपने काम में शरीक करे। मेहनत मतलब प्रत्येक मेहनत करने वाला घर सबाई के बोले दीन क्षेत्र दिन मेहनत क्षेत्र जो शरीक करें अपने घर वालों का दीनी दावती जहन बनावे। भाई निजे घर वाले दीनी एवं दावती जहन बनानो। अगर उनका दीनी जहन होगा दावती जहन होगा तो हमारा अपने घर में दीनदार बनकर रहना आसान हो जाएगा। तो भाई मैं तरह जो दीनी मिजाज तैरि है दावती मिजाज तैरि है तो दीनदार हिसाब से घरे थका घरे चला सहज हो जाए। और अगर उनका दीनी जहन नहीं होगा दावती जहन नहीं होगा तो फिर हमारा अपने घर में दीन पर जमना मुश्किल हो जाएगा। तो बोलेंगे तरह जो दिन क्षेत्र दिन दावत क्षेत्र जो मिजाज न बने तो निजे घरे दिन चला बड़ा मुश्किल हो जाए। हजरत मौलाना उमर साहब पालनपुरी रहमतुल्लाह अलैह फरमाते थे कि भाई अपने घरों में फजाइल की तालीम शुरू कर दो वरना तुम अपने ही घर में बेघर हो जाओगे। तो बोलेंगे हजरत मौलाना उमर पालनपुरी साहब रहमतुल्लाह अलैह बोलते हैं जो तुम्हारा तुम्हारे घरे तालीम शुरू कर दाओ जो तालीम ना शुरू करो तालीम चालू ना करो তালিমের এহতমাম যদি না করো তাহলে তোমরা তোমাদের নিজের ঘরে থেকেই মনে করবে যে ঘর আমাদের থেকে হাতছাড়া হয়ে গেছে আমরা অন্য জাতির ঘরে আছি। इसलिए के फिक्रे एतबार से तकसीम हो जाएंगे। तो তার কারণ হচ্ছে যে ফিকিরের দৃষ্টিকোণ থেকে অর্থাৎ মন মানসিকতার দৃষ্টিকোণ থেকে বয়ানে দুই ভাগ হয়ে যাবে। জিসম কে এতবার সে ঘর মে এক সাথ হোঙ্গে अपने बीवी बच्चों के साथ लेकिन फिकर और जहन के अतबार से तकसीम हो जाएंगे। बोलेंगे शारीरिक दिखते के तो बोलेंगे सबाई एक थक दे एक शरीर हिसाब से सबाई मिले जुले थक दे किंतु फिकर बोलेंगे तकसीम हो जाए एक एक जन एक एक फिकर हो जाए दिन मेहनत करने वाला जो थक दे तो तार एक फिकर हो दिन लाइन फिकर हो और बोलें जो बाकी देर लाइन मिजाज तैरि ना हर कारण तर भिन्न फिकर हो। हम दीन पर चलना चाहेंगे नमाज पढ़ना चाहेंगे सुन्नत वाली जिंदगी गुजारना चाह रहे होंगे लेकिन वो चाहत उनकी नहीं होगी। तो मैंने कहा अमर तो दीन ऊपर चला सुन्नत ऊपर चला नमाज पढ़ार बोले जे एक मेजाज और मानसिकता तैरी हबे किंतु तादेर ए मानसिकतार क्षेत्र आमरा तादेर के पाबो ना। तो फिर आपस में ताउन नहीं होगा। तो जर कारण परस्पर परस्परेर माझे परस्परेर क्षेत्रे बोलेंगे सहयोगिता पाया जाबे ना हर वक्त इख्तिलाफ रहेगा। बोलेंगे सर्वदाई आपसेर मध्ये इख्तिलाफ बेधे थाकबे हर वक्त लड़ाई रहेगी। फिर बोलेंगे सर्वदाई आपसेर मध्ये लड़ाई होते थाकबे और जो मकसद है मियाँ बीवी के जिंदगी गुजारने का एक साथ रहने का वो मकसद भी फौत हो जाता है। तो बोलेंगे जो स्वामी स्त्री माझे बोलेंगे जो मौलिक उद्देश्य
তোমাদের সেই মৌলিক উদ্দেশ্য ব্যাহত হবে। ইসলিয়ে আকলমন্দি কি বাত ভি ইয়হি হ্যায় অর আল্লাহ কা হুকম ভি ইয়হি হ্যায় কি হাম আপনে আপ পর মেহনত করতে করতে আপনে ঘর ওয়ালো পর মেহনত করে। তোমাদের যে আকলের কথা তো এটাই যে প্রত্যেক ব্যক্তি সে নিজে নিজের উপরে মেহনত করবে এবং পরিবার পরিজনের উপরে মেহনত করবে। হ্যাঁ, উনকি তরবিয়ত করে, পরিবার পরিজনকে তরবিয়ত করবে, উনকো দিন শিখাবে, তাদেরকে দিন শেখাবে, নামাজ পড়না শেখাবে, নামাজ পড়া শেখাবে, উনকে আখলাক কো দুরুস্ত করনে কি কোশিশ করে, তাদের আখলাক চারিত্রিক গুণাবলী কে দুরুস্ত করবে। আর উসকা ইয়ে আসান রাস্তা হ্যায় কি ঘর মে ফজাইল কি তালিম শুরু কর দে। তো বলেন যে এটা সব থেকে সহজ তরিকা হচ্ছে যে ঘরের মধ্যে ফজাইলের তালিম শুরু করবে। ইয়ে মুআসসির তরিকা হ্যায়, বলেন যে এটা বহুত বড় প্রভাব রাখে এরকম এক তরিকা। লাখো ঘরো মে মুজাররব হ্যায়, বলেন যে লাখ লাখ ঘরের মধ্যে এটা এমন এক আমল যে আমলের দ্বারা ফায়দা পেয়েছে যে এরকম এক আমল। আরব আজম ইউরোপ মে লাখো ঘরানে এসে মিলেঙ্গে কি জিনোনে তালিম কে রাস্তে সে আপনে ঘরওয়ালো কে অন্দর দিন কি তলব পেদা কি। বলেন যে আরবে বলুন আজমে বলুন সারা পৃথিবীর মধ্যে বহুত ঘর এরকম রয়েছে যে ঘরের মধ্যে তালিমের হালকা চালু হওয়ার কারণে রয়েছে ঘরের ঘরের পরিবেশের মধ্যে আমল পরিবর্তন সৃষ্টি হয়েছে। মস্তুরাত কে কাম কা বুনিয়াদি আমল ইয়েই হ্যায়, বলেন যে মস্তুরাতের কাজের বুনিয়াদি আমল এটাই। ইসলিয়ে কে অর্থ কে লিয়ে আসল তো করার হ্যায়, বলেন যে মস্তুরাতের ক্ষেত্রে আসল তো হচ্ছে যে ঘরের ভিতরে থাকা, কেউ আপনি ঘর মে রহে তো তিনি ঘরের ভিতরে থাকবেন, আপনি ঘর কি চার দিওয়ারে মে আপনি জরুরিয়াত পুরি করে, বলেন যে নিজের ঘরের চার দেওয়ালের মধ্যে তার জরুরত কে পুরা করবে, বাহার কি যে জরুরিয়াত হ্যায় বকদরে জরুরত বকদরে বক্তে জরুরত ও পুরি করে। আর ঘরের বাইরে একান্ত জরুরত যে ক্ষেত্রে সেক্ষেত্রে ঘরের বাইরে যাবে, আর পুরে পর্দে কে সাথ ও ঘর সে বাহার নিকলে, আর পরিপূর্ণ পর্দার সাথে ঘর থেকে বের হবে, বক্তে জরুরত নিকলে আর একান্ত জরুরতের সময় ঘর থেকে বের হবে, বাকি আপনার জিয়াদা ওয়াক্ত আপনি ঘর কি চার দিওয়ারি মে গুজারে, আর অধিকাংশ সময় নিজের ঘরের চার দেওয়ালের মধ্যে থাকবে। কালামে পাক মে আল্লাহ তাআলা কা ইরশাদ হ্যায় কর্ন আজওয়াজে মুতাহারাত সে খুসুসান কাহা গায়া হ্যায় ওয়াকর্ন ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররাজাল জাহিলিয়াতিল উলা ওয়াকিমনা সালাত ওয়াতিনা যাকাত ওয়াতিনা আল্লাহ ওয়া রাসূলা। তোমরা এই কালামে পাকের মধ্যে আল্লাহ জাল্লা জালালু বিশেষ করে আমাজানদের ক্ষেত্রে আর তামাম মুসলমান ঔরত মহিলাদের ক্ষেত্রে এই হেদায়ত দিয়েছেন যে তারা তাদের ঘরের কুটুরির মধ্যে থাকবে, বলেন যে জাহিলিয়াতের জামানার মেয়েদের মধ্যে মেয়েদের মতো এরকম সাজসজ্জা করে ঘর থেকে বের হবে না, বরং নামাজকে কায়েম করবে, যাকাত আদায় করবে। এই হেদায়ত আল্লাহ তাআলা দিয়েছে, আপনি আপনি ঘরো মে রেহকার ও নামাজ কায়েম করেন, যাকাত আদা করেন, আল্লাহ রাসূল কি ইতাআত করেন, আতিআন আল্লাহ ওয়া রাসূলা। তো বলেন যে নামাজ ঘরের মধ্যে থেকে নামাজকে কায়েম করবে, যাকাত আদায় করবে এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইতাআত করবে, অনুসরণ করবে। اور آگے مزید ان کو بتایا گیا وذکرنا ما یتلا فی بیوتکن من آیات اللہ والحکمہ کہ اپنے گھروں میں رہ کر وہ اللہ کی آیتیں حکمت کی باتوں کا تذکرہ کریں۔ تو بھائی جی آگے اللہ تعالی بتایا سن جے اما جان در ক্ষেত্রে وہ جے ترا তাদের ঘরের মধ্যে আল্লাহ তাআলার পক্ষ থেকে যা কিছু নাযিল হয় অর্থাৎ কোরআন, বলেন যে এই বিষয়ের উপরে অর্থাৎ দ্বীনের এই সমস্ত বিষয়ের উপরে কোরআন সুন্নাহের উপরে বলে যে তারা মুযাকারা করবে, আলোচনা করবে, পরস্পর পরস্পরকে দাওয়াত দিবে, নিজেরা আমল করবে এবং অপরকে দাওয়াত দিবে। ইয়ে বাত হামে আপনি ঔরতোঁ কো সমঝানে কি জরুরত হ্যায়, তোমার যে এই বিষয়ে আমাদের ঔরতদেরকে আমাদের মেয়েদেরকে বোঝানো জরুরি কি ও মকসদে জিন্দগি মে লাগি রহে, যাতে করে তারা মকসদে জিন্দগির উপরে যাতে লেগে থাকে, ইয়ানি আল্লাহ কি ইবাদত ও ইতাআত ইয়ে মকসদে জিন্দগি হ্যায়, অর্থাৎ আল্লাহ তাআলার ইবাদত এবং ইতাআত এটা হচ্ছে মকসদে জিন্দগি, দীন কা শিখনা শিখানা তাকে সহি তরিকা পর দীন পর চল সকে ইয়ে মকসদ হ্যায়। বলে যে দীন শেখা এবং শেখানো এটার দ্বারা মৌলিক উদ্দেশ্য হচ্ছে মানে যে নিজে পরিপূর্ণ দিনের উপরে চলা, এটা হচ্ছে আসল। ইয়ে ঘর কে তালিম কে রাস্তে সে ইয়েই মতলুব হ্যায় কি হর মুসলমান কে ঘর মে ফজাইল কে হলকো কে জরিয়ে সে ঘর কি ঔরতো আর বচ্চো মে এসা শৌক পেদা হো কি ও আপনে ঘরো মে রহতে হুয়ে আপনা দীন সিখে আর আপনে দীন পর আমল করনে ওয়ালে বনে। তো বলেন যে তালিমের মাধ্যমে আসল উদ্দেশ্য তো এটাই যে বলেন যে আল্লাহ জাল্লা জালালুর হুকুম আহকাম যা কিছু রয়েছে ঘরওয়ালাদের উপরে, তো বলেন যে বাচ্চা হোক বাচ্চি হোক, তো সবার উপরে আল্লাহ তাআলার হুকুম আহকাম হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা, বলেন যে এটা শিখে তারা সেখানেই ঘরের মধ্যে আমল করবে, এটাই হচ্ছে তালিমের উদ্দেশ্য। সুবহ সুবহ শাম আল্লাহ কি ইবাদত কায়েম হোক,
মানে যে জাদুকরের সকাল বিকেলে আল্লাহ তাআলার ইবাদতের বন্দেগী কায়েম হয়, কালামে পাক কি তেলাওয়াত কা মাহল ঘরো মে বনে, জাদুকরের ঘরের মধ্যে কালামে পাক এর তেলাওয়াতের মাহল আর পরিবেশ তৈরি হয়, আল্লাহ কে জিক্র কি ফিজা বনে, আল্লাহ তাআলার জিকিরের পরিবেশ বনে, আর আপনার বাচ্চা কো দ্বীন শিখানে কা এক আমলি মাহল তৈয়ার হয়, এবং বাচ্চাদের কে দ্বীন শেখানোর এক আমলি পরিবেশ জাদুকরের তৈরি হয়। হযরত মাওলানা ইলিয়াস সাহেব রাহমাতুল্লাহ আলাইহি ফরমাতে থে কি মে চাহতা হু কি মুসলমান কা হর ঘর মাদ্রাসা বন যাবে। হযরত মাওলানা সাহেব রাহমাতুল্লাহ আলাইহি বলতেন বলতেন যে আমি আমার মন চাই বা আমি এটা চাই যে মুসলমানের প্রত্যেক মুসলমানের ঘর যাতে করে মাদ্রাসা হয়ে যায়, আর হর মা উস্তাদ বন যাবে, আর প্রত্যেক ঘরের মা যাতে করে উস্তাদ ভি বনে যায়। ও মা উস্তাদ কব বনেগি, জব উস মা কে আন্দর দীনি শুউর হোগা, উসকে পাস দীন কা ইলম হোগা, উসকে পাস ইবাদত কা জওক হোগা, উসকি জিন্দগি মে তাকওয়া হোগা, উসকি উসকি ফিকরা মে আখিরত কি ফিকর হোগি, তো ও মা আপনে বচ্চো কে আন্দর ইন চিজো কো মুনতাকিল কর দেগি। তো বলে যে মা উস্তাদ কোন সময় হবে, তো বলে যে যখন তার মধ্যে দীনের আলেম থাকবে, আর বলে যে দীন চেতনাবোধ থাকবে, দীন শেখানোর স্পৃহা থাকবে, বলে যে তলব থাকবে, বলে যে তার মধ্যে আখলাক আর তরবিয়াতের যোগ্যতা তার মধ্যে থাকবে, তো বলে যে এই সমস্ত জিনিস যখন তার মধ্যে থাকবে, তো বলে যে সে ঘরের উস্তাদ উস্তাদ বনে যাবেন। ইসলিয়ে হমে ইসকি কোশিশ করনি হ্যাঁ কি হম আপনে ঘরো মে ফজাইল কে হালকে কে রাস্তে সে ইয়ে ফিজা বানানে কি কোশিশ করেঙ্গে। এই জন্য আমাদের প্রত্যেকে চেষ্টা করতে হবে ফজলে আমল কি বলে ফজলের তালিমের হালকা কে কায়েম করার মাধ্যমে এই পরিবেশ আমাদের ঘরে তৈরি করার আমাদের চেষ্টা করতে হবে। হেকায়েতে সাহাবা মে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা আজওয়াজে মুতাহহারাত বানাতে তাইয়্যিবাত ও তাহিরাত আর মুহাজিরিন ও আনসার কি জিন্দেগি কে ওয়াকিয়াত। তো বলেন যে হেকায়েত সাহাব পড়ে সেখান থেকে মুহাজিরিন এবং আনসারদের তাদের চারিত্রিক গুণাবলী কি ছিল, ওই যে তাদের ছেলেদের মেয়েদের চারিত্রিক গুণাবলী কি ছিল, ওই যে সেগুলো পড়ে সেখান থেকে শুনতে হবে এবং জিন্দগিতে নিয়ে আসতে হবে। এই ইনসানি ফিতরত হ্যাঁ কি ওয়াকিয়াত সে আসার লেতা। তো বলেন যে মানুষের ইনসানি ফিতরতি হলো তবিয়ত হলো বা অভ্যাস হলো যে মানুষ যে কোনো ঘটনা ঘটনা শুনে সেই ঘটনা থেকে প্রভাবিত হয়। আল্লাহ তাআলা নে কালামে পাক নে ভি আম্বিয়া আলাইহিমুসসালাম কে কিসাস বয়ান কিয়া হ্যায়, মানে আল্লাহ তাআলা কালামে পাকের মধ্যে আম্বিয়া আলাইহিমুসসালামদের ঘটনা উল্লেখ করেছেন বর্ণনা করেছেন। হ্যাঁ ইসি তারা ইয়ে সাহাবা কে কিসাস হ্যায়, তো বলেন যে এমনই ভাবে এগুলো সাহাবে কিরামদের ঘটনা আর হুজুর আলাইহিসসালাতু ওয়াসসালাম আর আপকে ঘরানে কে আহলে বাইত কি জিন্দেগি কে ওয়াকিয়াত হ্যায়। তো মানে যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আম্মা জানতে দাতার কোয়ার ঘরওয়ালাদের জিন্দগির ঘটনা এগুলো জিসমে জবরদস্ত আসার হ্যায়, যার মধ্যে বহু বড় প্রভাব রয়েছে। ইসলিয়ে আমি কোশিশ করনি হ্যাঁ কি হম খুদ ভি শুনে বচ্চোঁ কো ভি শুনাবে। এই জন্য আমাদের চেষ্টা করতে হবে নিজেরাও শুনবো এবং বাচ্চাদেরকেও শোনাবো। এসে ফজাইল কি কিতাবো মে হযরত শেখ নে ফজাইল নামাজ, ফজাইল কোরআন, ফজাইল জিক্র, ফজাইল রমজান, ফজাইল হজ, জো বুনিয়াদি চিজে হ্যায়, জো বুনিয়াদি জরুরি মজামিন হ্যায়, জো হর মুসলমান মর্দ ও ঔরতোঁ কে লিয়ে মুফীদ হ্যায়, ইসকে ফজাইল জমা কিয়ে হ্যায়, কোরআন কি আয়াত সে ফজাইল লিয়ে হ্যায়, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে আহাদীস সে ফজাইল লিয়ে হ্যায়, তাকে দিলোঁ কে আন্দর শৌক ও রগবত পেদা হো। তো বলেন যে অনেকভাবে শেখ জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি তিনি ফজাইলের কিতাবের মধ্যে ফজাইল নামাজ, ফজাইল রমজান, ফজাইল হজ, তারপরে বিভিন্ন ধরনের ফজাইলের কিতাব যেখানে নিয়ে এসেছেন, মানে যে ফজাইল জিকির, তো এই ফজাইল কোরআন, তো এই তমাম কিতাবের মধ্যে কোরআন এবং সুন্নত থেকে তিনি ফজাইলগুলো নিয়ে এসেছেন, যেগুলো পড়ার দ্বারা যেগুলো পড়ার মাধ্যমে ফজাইলের শখ আমাদের দিলের মধ্যে পয়দা হবে এবং যেটা আমাদেরকে আমলের উপরে উঠাবে। ইসলে অল নম্বর হম ইয়ে তয় করে কি ইনশাআল্লাহ হম আপনে ঘরো মে ফজাইল কে হালকে কায়েম করেঙ্গে। এই জন্য সর্বপ্রথমে আমরা পাকা বক্ত আমাদের আজম করতে হবে, নিয়ত করতে হবে আর কোশিশ করতে হবে যে আমরা আমাদের ঘরে ফজাইলের ফজাইলের তালিম ইনশাআল্লাহ কায়েম করব, তালিম চালু করব। কোন কোন করেঙ্গে, কে কে করব ভাই, আর হম খুদ উস তালিম মে শরীক রহেঙ্গে। তো বলেন যে আমরা নিজেরাও স্বয়ং ওই তালিমের মধ্যে শরীক থাকবো, আপনি জরুরত সমঝ কর উনকে সাথ শিরকত করেঙ্গে, নিজের প্রয়োজন মনে করে এই ঘরের তালিমে আমরা শরীক থাকবো, রোজানা আধা ঘন্টা আপনি ঘরওয়ালোঁ কো দেঙ্গে, মানে প্রতিদিন আধা ঘন্টা আমরা আমাদের ঘরওয়ালাদেরকে দিব, উনকি জরুরিয়াত কে কফালত কে লিয়ে 6-8 ঘন্টে হম রোজানা লাগাতে হ্যায়, জো উনকি মাদ্দি জরুরতে হ্যায় ইয়ে উনকি রুহানি আর দীনি জরুরতোঁ কি কফালত কে লিয়ে কম আজ কম আধা ঘন্টা রোজানা আপনে ঘরওয়ালোঁ কো দেঙ্গে। তো মানে যে আমরা প্রতিদিন তাদের বাহ্যিক জরুরতকে পুরো করার জন্য আমরা 8 ঘন্টা সময় ব্যয় করি,
তো তাদের রুহানি প্রয়োজনকে আর খাদ্যকে আর গেজাকে গেজার প্রয়োজনের জন্য আধা ঘন্টা প্রতিদিন আমাদের ঘরে আমরা দিব। ये तालीम जो है एक तामीर है। तो बोले जी तालीम जिता बोले से ये तो होच्छे बुनियाद बनानो। तामीर होते होते एक वक्त लगता है। बोले जी बुनियाद बनते समय लगे। ये तामीर होते होते एक वक्त लगता है। तो बोले जी जो बिल्डिंग तैयारी करा बनानो बुनियाद बनानो बोले जी एक दिन समय लगे। एक दिन में इमारत तामीर नहीं हो जाती। बोले जी एक दिन मध्य पूरी बिल्डिंग तैयारी है ना। एक महीने में नहीं बन जाती। एक मसू बनना एक वक्त लग जाता है। बोले जी लंबा समय लगे। ऐसे हम एक नियत के साथ अपने घर में तालीम करें। तो बोले जी एक नियत के सामने रखे बनानोर नियत के सामने रखे इंशाल्लाह बोले जी तालीम शुरू करो कि हमें अपने इस घर को हुजूर सल्लल्लाहु अलैहि वसल्लम और सहाबा के घर का नमूना बनाना है। तो बोले जी नियत की से नियत होते जे हुजूर सल्लल्लाहु अलैहि वसल्लम और सहाबा के अंदर घर नमूना के बनानोर नियते हमरा घर तालीम शुरू करो। ईमान में आमाल में अखलाक में एहसान और ईसार में फिक्र आखिरत में राह खुदा में जान माल लगाने में इन सारी चीजों में हमें इनको ऊपर लेकर जाना है। तो बोले जी ईमान के क्षेत्र अखलाक के क्षेत्र बोले जी अल्लाह ताला रास्ते पे जान माल खर्च करने के क्षेत्र ईसार के क्षेत्र तो बोले जी समस्त क्षेत्र हमारे समस्त क्षेत्र ওই স্তর পর্যন্ত আমাদেরকে নিয়ে যেতে হবে। আমাদেরকে এবং পরিবারকে সেই পর্যন্ত নিয়ে যেতে হবে। ইস নিয়ত কে সাথে তালিম করনি মানে যে এই নিয়তে আমরা তালিম শুরু করব। ইসলিয়ে তালিম কে আলাদা মৌকা বা মৌকা জো হ্যায় ইন উমুর কি হাম উনকো রহবরি করেঙ্গে। তো মানে যে তালিমের সাথে সাথে এই সমস্ত বিষয়ের ক্ষেত্রে আমরা মৌকা মহল বুঝে অর্থাৎ মৌকা বুঝে কখনো কখনো আমরা রাহবরি করব যাতে করে আমাদের জিন্দগি ওই স্তর পর্যন্ত পৌঁছাই। इज्तिमाई हलके में तो उनको हम फजाइल की तालीम ही सुनाएंगे। बोलेंगे इज्तिमाई तालीम हलकते तो तो फजाइल को ही सुना। लेकिन इनफरादी अवकात में अब नमाज के वक्त उनको नमाज की याद दहानी करेंगे। কিন্তু ইনফরাদি সময়ে যখন নামাজের সময় তখন আমরা নামাজের কথা তাদেরকে স্মরণ করাবো। বাচ্চা কি তালিম তরবিয়ত কা জামানা হ্যায় তো উনকো কুরআন কি তালিম কি ফিকর করেঙ্গে। বাচ্চাদের তালিম তরবিয়তের জামানা তো তখন তাদেরকে কুরআন শরীফ শেখানোর ফিকির করবো। বাচ্চিয়ো কো আর ঘর কি বড়ি ঔরতো কো আগর কুরআন নেই আতা হ্যায় তো উনকে কুরআন কে শিখানে কা ইন্তেজাম করেঙ্গে। তো মানে যে বাচ্চাদেরকে এবং মেয়েদেরকে তাদের যদি কোরআন শরীফ শেখানোর কোনো ব্যবস্থা না হয়ে থাকে বা কোরআন শরীফ না পড়তে পারে তো তাদেরকে আমরা কোরআন শরীফ শেখানোর যাতে করে কোরআন শরীফ তারা পড়তে পারে সে ব্যবস্থা করব। শাদী বিয়া কে মৌকে পর সুন্নত ওয়ালা নিকাহ ঘর মে হো ইসকি ফিকর করেঙ্গে। মানে যে বিবাহ শাদীর ক্ষেত্রে সুন্নত সুন্নত তরিকা অনুপাতে যাতে হয় সেই সেই তরিকা অনুপাতে বলে যে আমরা বিবাহ শাদীর ফিকির করব। মৌকা বা মৌকা দিন কা জো ইলম হে আপনে মুতাবার উলামা সে লেকার হাম আপনে ঘর ওয়ালোন কো শিখায়েঙ্গে। বলেন যে বিভিন্ন মৌকাতে দিনের যে আলেম রয়েছে সে আলেমকে বলে যে আকানি ওলামে ইকরাম থেকে সে আলেমকে শিখে বলে যে তদনুযায়ী আমরা ইনশাআল্লাহ ঘরের মধ্যে সে আলেমকে জিন্দা করার জন্য চেষ্টা করব। আর ফির মসজিদ কি জামাত কি সতহ সে ইস বাত কি কোশিশ করেঙ্গে কি হামারে মহল্লে কে জিতনে মকানাত হ্যায় হর মুসলমান কে ঘর মে ফজাইল কি তালিম শুরু হো যাবে। আর মসজিদের এতবারে মহল্লার এতবারে বলেন যে মসজিদের যে মেহনত রয়েছে সেই মেহনতের দ্বারা আমাদের এই টার্গেট থাকবে যে আমাদের এই মহল্লার মধ্যে যত মুসলমানের ঘর রয়েছে প্রত্যেক ঘরে যাতে করে তালিম চালু হয়ে যায়। রোজানা কি যে আমার মুলাকাতে হ্যাঁ উসমে হর ইমান ওয়ালে মর্দ কো হর ইমান ওয়ালে ভাই কো হম ঘরওয়ালো কি তালিম ও তরবিয়ত কে বারে মে ফিকরমন করকে উনকে ঘর মে ফজাইল কা হালকা শুরু করওয়ালো। মানে যে রোজানা আমরা যে মুলাকাত করব মুসলমান ভাইদের যে ঘর ঘর যে মেহনত রয়েছে মানে যে মুলাকাতের সময় মুসলমান ভাইদেরকে এই কথা বোঝাবো যাতে করে তারাও ফজাইলের তালিম তাদের ঘরে চালু করে এবং শুরু করে। কে আমারে মহল্লা কা কোই ঘর বাকি না রহে যা ফজাইল কা হালকা শুরু না হো যায়। মানে আমাদের মহল্লার একটা ঘর যাতে করে বাকি না থাকে যেখানে ফজাইলের হালকা আর ফজাইলের তালিম শুরু না হয়। কে 100% ঘরো মে তালিম শুরু করবা 100 ভাগে 100 ভাগ ঘরে তালিম চালু হয়ে তালিম শুরু হোগি নামাজ শুরু হোগি। বলেন যে তালিম শুরু হবে তো নামাজও শুরু হবে। দিন কি তলব পেদা হোগি দিনের তলব পেদা হবে। ফির ধীরে ধীরে তামির হোগি বলেন যে এভাবে ধীরে ধীরে বানানো হবে। উন ঘরানো মে হুফাজ পেদা হোঙ্গে উলামা পেদা হোঙ্গে বলে যে এই ঘরের মধ্যে আলেম পেদা হবে হাফেজ পেদা হবে। উন ইলাকা মে মাকাতিব খুলেঙ্গে মাদারিস নয়ে বনেঙ্গে বলেন যে এলাকার মধ্যে এই এলাকার মধ্যে ধীরে ধীরে বলেন যে সেখানে মাকতব তৈরি হবে মাদ্রাসা তৈরি হবে।
उन घरों से राह खुदा में लंबे वक्त के निकलने वाले और आलम के तकाजे पूरे करने वाले अफराद तैयार होंगे। बोलेंगे ওই ঘর থেকে এই সমস্ত ঘর থেকে বলেন্দে একদিন না একদিন মানে লম্বা সময়ের জন্য এবং পুরো আলম আলমের মধ্যে ছড়িয়ে পড়ে এরকম মানুষ এই ঘর থেকে একদিন না একদিন বের হবে। नियत करें कि अगले यानी थोड़े ही वक्त में इंशाल्लाह ऐसे फिक्र करेंगे कि मुल्क के हर मुसलमान के घर में तालीम शुरू कर देंगे। तो बोलेंगे हम लोग सब इंशाल्लाह पाका वक्त लेने नियत करबो जिससे करे प्रत्येक मुसलमान के घर इंशाल्लाह तालीम शुरू हो जाए। हर मस्जिद और जमात इसकी फिक्र ले लें और जो प्रत्येक मस्जिद और जमात ये फिक्र नहीं है नहीं नहीं हमारा और जितनी भी जमातें फिरती हैं चार महीने की चिल्ले की साल की जितनी वो हर जमात नियत करे कि हम जिस इलाके में जाएंगे वहां मर्दों पर मेहनत करके मर्दों का ताल्लुक मस्जिद से जोड़ेंगे और उनको राह खुदा में ले जाएंगे और हर मर्द को फिक्रमंद करेंगे कि अपने घर में फजाइल का हल्का शुरू करके अपने घरों में दीन लाने का इंतजाम करें। तो मैंने चलती जमात जगलो जरा अल्लाह के रास्ते पे बेर हबें तो मैंने दाराओ जे समस्त इलाके ते जावें तो सब तरह से खेने ये फिक्र करबें इलाकार पुरुष भाई दर ऊपर मेहनत करे तादर के जमा करे और जे तादर के ये फिक्र दिवन तादर मध्य जादे करे तरह सबाई सबाई तादर निजेर घरे तालीम चालू करें ये पूरे फिक्र करबें ये पूरे मुल्क के पुरानों का मजमा है। तो मैंने फिकर को लेकर जाते हैं कि हमें अपने इलाकों में इसको काबू में लाना है तो कोई मुश्किल बात नहीं। तो बोलेंगे हमारा जो यही फिक्र नहीं जाए जो हमारे इलाका इंशाल्लाह এরকম পরিবেশ আমরা বানাবো এলাকাকে এরকম কাবু করবো যে প্রত্যেক ঘরে ইনশাল্লাহ তালিম চালু হয় তো তাহলে ইনশাল্লাহ আসানির সাথে বলেন যে দেশের পরিবেশ দেশের মধ্যে সারা দেশের মধ্যে এক দিনই ফেজা চালু হয়ে যাবে। হযরত মাওলানা ইনামুল হাসান সাহেব রহমতুল্লাহ আলাইহি ফরমাতে থে কি তুম আপনে ঘরো মে তালিম শুরু করকে উন সুরাখো কো বন্ধ কর দো জিন সুরাখো সে ঘর মে বেদিনি আতি হ্যায়। হযরত মাওলানা ইনামুল হাসান সাহেব রহমতুল্লাহ আলাইহি তো তিনি বলতেন বলতে যে তোমরা তালিমের তালিম চালু করে ঘরে তালিম চালু করে ওই ছিদ্রকে তোমরা বন্ধ করে দাও যে ছিদ্র দিয়ে ফিতনা আসার সম্ভাবনা রয়েছে বাতিল আসার সম্ভাবনা রয়েছে। ইসলে গুজারিশ হ্যায় কি আমল বহুত ছোটা হ্যায় লেকিন বড়া কারামত হ্যায় বহুত মুফিদ হ্যায়। তো বলে যে আমলটা তো বহুত ছোট তালিম আমলটা দৃষ্টির দিক থেকে বলেন যে তত বড় মনে হয় না ছোট আমল কিন্তু এই আমলের বলেন যে প্রভাব অনেক বেশি। দেয়া করতে ইনশাআল্লাহ এই জন্য সবাই নিয়ত করলাম তো ইনশাআল্লাহ হর ঘর মে তালিম শুরু করায়েঙ্গে হর মসজিদ কি জামাত ইসকি নিয়ত করে বলে প্রত্যেক মসজিদের জামাত আমরা নিয়ত করি প্রত্যেক ভাই নিয়ত করে দিয়ে ইনশাআল্লাহ তালিম চালু করে দেবো আমাদের ঘরে আর হর নিকলনে ওয়ালি জামাত সে ইসকি বাত করে আর প্রত্যেক চলতি জামাতের সাথে আমরা এই কথা বলতে থাকি তিন দিন কি জামাত সে ভি বাত করে বলে যে তিন দিনের জামাতের সাথে আমরা এই কথা বলি হলে কি জামাত সে ভি বাত করে বলে যে চিল্লার জামাতের সাথে এই কথা বলতে থাকি চার মাসের কি জামাত সে ভি বাত করে চার মাসের জামাতের সাথে এই কথা বলতে থাকি মস্তুরাত কা কাম সিরফ মস্তুরাত কি জামাত কে লিয়ে নহীঁ হ্যায় বলেন মস্তুরাতের কাজ এটা শুধুমাত্র মস্তুরাতের ফিকির করার যে জামাত শুধু তাদের উদ্দেশ্য তাদের কাজ না মস্তুরাত কে কাম কি আসল আসাস ইয়ে হ্যায় বলেন মস্তুরাতের কাজের আসল বুনিয়াদ তো হচ্ছে এটাই যে ঘরে তালিম আর ইয়ে কাম সব কা হ্যায় সারি জামাতো কা তো বলেন যে এই তালিম চালু করা এটা সব জামাতের কাজ আমারিয়া জামাতের কাজ আমারিয়া কো এসি তকসিম নাই হ্যায় কি মস্তুরাত কে লাইন কি বাদ জব মস্তুরাত কি জামাত যায় তো ওই করেগি और जो मर्दों की खाली जमात है वो मसूरात के लाइन की बात नहीं करे। तो बोले जमाते लेकिन एरकम कोनो विभाग विभाजन और बोले जो कोनो तकसीम नहीं जे मस्तुरातेर कथा शुधुमात्र मस्तुरातेर जमात जखन जाबे तो तराई बोलबे और पुरुषेर जमात जेटा बेर हय बोले जे एदेर जन्य और मस्तुरातेर कथा बलार कोनो अनुमति नहीं एमन ना बल्कि हमारे तो रोजाना की घर घर की मेहनत में भी और सहरोजा जमातों में भी चिल्ले चार महीने की जमातों में भी जहां हम मर्दों से दीन की बात करते हैं दीन पर चलने की बात करते हैं दीन की मेहनत की बात करते हैं वहीं हम एक एक मर्द को ये बात समझाएंगे कि वो अपने घर वालों पर भी मेहनत करें। तो बोलेंगे हमारे देखने तो प्रत्येक मेहनत करने वाला ही जमात के दृष्टिकोण थे हो
তিন দিন থেকে তিন চিল্লার জামাত চলতি জামাত হোক, অনুরূপ ভাবে আমরা নিজেরা এলাকাতে যে মেহনত করি, ঘর ঘর মেহনত করে থাকি, ঘর ঘর মেহনতের সাথে আরো সংশ্লিষ্ট যত মেহনত রয়েছে আমাদের, বলেন যে প্রত্যেক মেহনত করনে বালাই মেহনতের মধ্যে পুরুষের লাইনে যেরকম কথাবার্তা বলবেন, তো ভালো অনুরূপ ভাবে পুরুষকে বস্ত্রের লাইনে যে সমস্ত মেহনত রয়েছে সেই মেহনত তার সামনে খুলবেন। সারে মুজাকারাতে হাম মর্দোকে সাথ ঔরতো পর মেহনত কি বাত করেঙ্গে, বলেন যে প্রত্যেক মুজাকারাতেই আমরা পুরুষের মেহনতের সাথে বলেন যে বস্ত্রের মেহনত কেও আমরা খুলবো, হাম ফিকরমন করেঙ্গে, বলেন যে এ ব্যাপারে ফিকরমন করবো। আল্লাহ নে জাহান মর্দো কো নামাজ কা হুকম দিয়া ঔরতো কো ভি দিয়া, মর্দো কো রোজে কা হুকম দিয়া ঔরতো কো ভি দিয়া, মর্দ মালদার মর্দোঁ কো জকাত কা হুকম দিয়া হ্যায়, মালদার ঔরতোঁ কো ভি হুকম দিয়া হ্যায়, মালদার মর্দোঁ কো হজ কা হুকম দিয়া তো ঔরতোঁ কো ভি হুকম দিয়া হ্যায়, তো জো আওয়ামির ও আহকাম মর্দোঁ পর হ্যায় উনমে বহুত সারে আহকাম ও হ্যায় জিনমে ঔরতে ভি শরীক হ্যায়। তো বলেন যে আহকামাতের দৃষ্টিকোণ থেকে যদি আমরা তাকাই তো দেখুন, বলেন যে নামাজের ক্ষেত্রে বলেন যে পুরুষকে আল্লাহ তাআলা নামাজের হুকুম করেছেন, সেখানে মেয়েদেরকে আল্লাহ তাআলা হুকুম করেছেন, ওই যে রোজা সেক্ষেত্রেও পুরুষ মহিলা ও ভাইকে হুকুম করেছেন, বলেন যে যাকাতের ক্ষেত্রে ওই যে মালদার যারা যাদের মাল আছে পুরুষ মানুষ তো তাদেরকে যাকাত দিতে বলেছেন, অনুরূপ মেয়ে মানুষ মালদার তো তাকেও যাকাত দেওয়ার হুকুম করেছেন, হাজ হাজের ক্ষেত্রে পুরুষ মানুষ হাজ তার ফরজ হওয়ার জন্য যেটা তার উপরে জরুরি বা যেটা পাওয়া যাওয়া দরকার তো সেটা পেলে যেরকম তার উপরে হজ ফরজ হয়, অনুরূপ ভাবে মেয়ে মানুষ তার ক্ষেত্রেও একই হুকুম, তার ক্ষেত্রেও হজ ফরজ হওয়ার জন্য তার কাছে যেটা পাওয়া যাওয়া দরকার সেটা যদি পাওয়া যায় তার উপরে ফরজ। তো তার মানে আহকামাতের দৃষ্টিকোণ থেকে পুরুষের উপরে যেরকম আহকামাত ফরজ হয়ে থাকে মহিলাদের উপরেও সেরকম ফরজ হয়ে থাকে। তো বলেন যে হুকুমের দৃষ্টিকোণ থেকে তো পুরুষ মহিলা উভয়ই সমান। और दूसरा जो मसूरात के काम में हमारे यहाँ बुनियादी अमल है वो मोहल्ले की हफ्तावारी तालीम का हलका है। বলেন যে দ্বিতীয় যে বুনিয়াদী কাজ আমাদের সেটা হচ্ছে যে বলেন যে মহল্লার সাপ্তাহিক তালিম ইজতেমাই তালিম जो अभी कारगुजारी आई है मुल्क की पूरी उसका जो मजमुआ है उसमें तकरीबन 2,90,000 के करीब मस्जिदें हैं। তো বলেন যে কারগুজারি আসছে তো তাদের বোঝা গেছে যে 2,90,000 বলেন যে মসজিদ আছে, और फजाइल के इज्तिमाई तालीम के हल्के 3,316 के इतने कुछ है। तो मैंने फजाइल तालीम से 3,316 एरकम किस कम बसी कहा तकरीबन 3,00,000 मस्जिदें हैं और 3,000 हल्के हैं। तो मैंने तीन लाख मस्जिद से 3,00,000 মসজিদের ভিতরে মাত্র 3,000 কম বেশি কি বলে আপনার তালিম, মানে তকরিবন 1% মসজিদों के اطراف में अभी तालीम है। তার মানে 1% মসজিদের মধ্যে বলেন যে মহল্লার মধ্যে তালিম রয়েছে। হালাকি ইয়ে আমারে হালকে তো হর মসজিদ কে আতরাফ মে কই হালকে হোনে চাই বলেন যে অথচ এক এক মসজিদের মাতাহাতে বলেন যে অনেকগুলো হালকা হওয়া দরকার, অনেকগুলো তালিম হওয়া দরকার। বুজুর্গোনে যে আখরি হিদায়াত দি কে ভাই হর 40-50 ঘরো পর এক হালকা কায়েম হো যাবে তাকে মস্তুরাত কো লম্বা জানা না পড়ে, আপনি মহল্লে মে উনকো হফতে মে এক দিন এক ঘন্টে কে লিয়ে জমা করকে মস্তুরাত উনকে দরমিয়ান মে তালিম করে, ছয় সিফাত কা মুজাকারা করে, চন্দ হফতোঁ কে বাদ মর্দ হযরাত কে জরিয়ে সে উনমে দীনি ঈমান আমাল কি তরগিবি বাতেন হো আর উনকো দীন কি মেহনত কে লিয়ে তৈয়ার করে। বলেন যে বুজুর্গদের হেদায়াত তো হচ্ছে যে ভাই বলেন যে 40-50 ঘর ঘরের জন্য একটা তালিম হয় এক এক মহল্লার মধ্যে, তো বলেন যে তাহলে একাধিক তালিম হবে একজন মাস্তুরাতের বেশি দূরে যাওয়ার প্রয়োজন পড়বে না, ঘর থেকে যত কাছাকাছি সম্ভব সেখানে সেখানে তালিমে হাজির হবে। তো বলেন যে তালিমের মধ্যে শিরকত করবেন, বলেন যে তালিমে শিরকত করার সাথে সাথে পুরুষের পক্ষ থেকে বায়ান হবে। আগর এক মসজিদ কে আতরাফ মে 500 ঘর হ্যায় और 50 घरों में एक हलका होता है तो एक मस्जिद के अतराफ में 10 हलके लगेंगे तालीम। तो बोले जब मस्जिद के मत हाथ जो 500 घर है और सेखने जो 50 घर एक जन में एक तालीम है तो ताले बोले जब 10 का तालीम सेखने कायम हो दर। अगर 200 घर हैं तो 4 हलके लगेंगे, बोले जब 200 घर होले तो सेखने 4 हलका हो गए, 150 घर हैं तो 3 हलके लगेंगे, 150 घर होले
তিনটা তালিমের পয়েন্ট শেখানো হবে তো আসানি কে সাথ তমাম মস্তুরাত হফতে মে এক দিন আল্লাহ রাসূল কি বাত শুনেগি তো বলেন যে সহজ ভাবে মস্তুরাত সপ্তাহে এক দিন তারা আল্লাহ তাআলার কথা আল্লাহ রাসূলের কথা শুনতে পাবে ঈমান আমাল কি বাত শুনেগি ও ঈমান ঈমান আমলের কথা শুনতে পারবে এক দূসরো কো দিন পর চলনে কি দিন কি মেহনত কি তারগিব দেগি পরস্পর পরস্পরের দিনের উপরে চলা এবং দিনের দিনকে অন্য মানুষের কাছে পৌঁছানোর মানে এনানি কথাবার্তা বলতে পারবে শুনতে পারবে কিতনা বড় কাম হয়ে যায়গা মানে যে কত বড় কাজ হয়ে যাবে হাজারো ফিতনা দফা হয়ে যায় মানে যে হাজারো ফিতনা মানে যে মিটে যাবে হ্যাঁ ইরতিদাদ কে রাস্তা বন্ধ হয়ে যায় মানে যে ইরতিদাদ আর মুরতাদ হয়ে যাওয়ার রাস্তা বন্ধ হয়ে যাবে খিলাফে সুন্নাহ জিন্দেগিয়া যে রাইজ হয়ে রয়ে মুআশরে মে উসকে লিয়ে দরওয়াজা বন্ধ হয়ে যায় মানে যে সুন্নতের খিলাফ যে সমস্ত তরিকা শুরু হয়েছে তোমার মুআশরার মধ্যে তো বলে যে সমস্ত তরিকা বন্ধ হয়ে যাবে ঘর ঘর মে হুজুর সাল্লাল্লাহু আলাইহি की अजवाज मुतहरात की और बना के तैयबात की बातें शुरू हो जाएगी मैंने जब घर घर हजरत सल्लल्लाहु अलैहि वसल्लम ने हजरत सल्लल्लाहु अलैहि वसल्लम पाकीजा बीवी जान दे और बोलेंगे तदर मैं दे बोलेंगे पवित्र जिंदगी परस्पर परस्पर सुनते थक बोलते थक गए इसलिए आप हजरात से गुजारिश है कि इसकी कोशिश करें कि अपनी मस्जिदों के अतराफ में तालीम के हल्के बढ़ावें काम सिखाएंगे तो बोलेंगे तालीम चालू समस्त मस्तुरात लागे जर काफ लागे जो ना थे तो हम काफ को पूरा करार चेष्टा करब निजे अपनी बेटियों को काम सिखाएंगे তো বলেন যে আমরা আমাদের স্ত্রী পরিজনদেরকে এবং মেয়েদেরকে তাদেরকে কাজ শেখাবো আপনি আম্মাও কো কাম শেখায়েঙ্গে বলে যে মাদেরকে কাজ শেখাবো আর উসকে লিয়ে আসান রাস্তা হ্যায় জো বুজুর্গো নে নিজাম কায়েম কিয়া কুছ কওয়াইদ শরাইত কে সাথ আপনে ঘর ওয়ালোঁ কে সাথ তিন তিন দিন লাগাবে তো বলেন যে এর জন্য তো বুজুর্গানে দিন বড় সহজ তৈরিকে বাতিয়েছেন তা হচ্ছে যে আল্লাহ তাআলার রাস্তাতে বের হওয়ার জন্য যে কায়েফ রয়েছে বলেন যে সেই কায়েফ অনুপাতে আমরা আল্লাহ তাআলার রাস্তাতে বের হবো আর তালিম চালু হওয়ার যে কায়েফ তো সেটা हर मस्जिदवार जमात अगर अपनी मस्तूरात के साथ वक्त लगाती है हर मस्जिदवार जमात के साथ ही अपनी बीवी के साथ अम्मा के साथ अगर वो वक्त लगाते हैं तीन तीन दिन से इब्तिदा करते हैं तो धीरे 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 ऐसी खवातीन तैयार हो जाएगी तो बोले जब तक मस्जिद मस्जिद जमात जो तरह इंशाल्लाह এভাবে সময় লাগাতে থাকে মানে যে নিজের স্ত্রী পরিজনদেরকে নিয়ে যদি সময় লাগাতে থাকে তিন দিনে জমাতে বের হতে থাকে তিন দিনের পরে দশ পনেরো দিন ইত্যাদি এরকম সময় নিয়ে যদি বের হতে থাকে তো তাহলে কায়েম করা হয়ে যাবে তালিম চালু করা সহজ হয়ে যাবে এক সাল গুজরতে গুজরতে পুরো মুলক মে হাজারো বহনে তৈয়ার হয়ে যায়গি তো তালিম কর লেগি সিফাত কা মুজাকারা কর লেগি তো বলেন যে এক বছর অতিবাহিত হতে না হতেই হাজারো মাস্তুরাত তৈরি হয়ে যাবে যাদের মধ্যে যোগ্যতা পয়দা হবে যে যারা বলেন যে এই তালিম তালিম চালু করার ক্ষেত্রে বলেন যে নিজেদের জিন্দগিতে দিন আসা এবং অন্য মানুষকে দিনের উপর ওঠানোর এক যোগ্যতা তাদের মধ্যে পয়দা হয়ে যাবে সব ঠিক আছে ইনশাআল্লাহ ওয়াক্ত লাগায়েঙ্গে এই জন্য সময় ইনশাআল্লাহ আল্লাহ তাআলার রাস্তাতে মাস্তুরাত ছো সময় লাগাবো এই জন্য সময় নিয়াত করি ভাই আর আপনি খাওয়াতিন কো ভি কাম শিখায়েঙ্গে এবং নিজের স্ত্রী পরিজন মানে যে তাদেরকেও ইনশাআল্লাহ কাজ শেখাবো তালিম কে হালকা শুরু করনে কে লিয়ে কোই জিয়াদা কওয়াইদ শরাইত নেই মানে যে তালিম ইসতেমাল তালিম শুরু করার জন্য বেশি কঠিন কোনো শর্ত বা শরাইত নেই এসি খাওয়াতিন হ্যায় এক তো পহেলি শর্ত ইয়ে হ্যায় কি মসজিদওয়ার জামাত মজবুত হো বলেন যে প্রাথমিক শর্ত তো হচ্ছে যে ভাই মসজিদের জামাতটা মজবুত হওয়া তালিম করনে ওয়ালি এসি বহনে হো জিনকো কিতাব পড়নে কা মুযাকারা করনে কা মালাকা উনকা কুছ ওয়াক্ত দা হুয়া হো বলেন যে তালিম যারা করবেন যে সমস্ত মাস্তুরাত বলেন যে তাদের এবং মুযাকারা করবেন ছয় নম্বরে তারা কিছু সময় লাগানো ওয়ালা হওয়া উচিত মশওয়ারে সে চলনে কা উনকা মিজাজ হো মশওয়ারে সাথে চলার মেজাজ তাদের থাকা চাই और जिस घर में तालीम कर रहे हैं उस घर में दीनी माहौल हो एवं जे घरे हमरा तालीम तो चालू करबो से घरटाई दीनी माहौल हो उचित मुनासिब घर हो चाहिए वहां नमाज आमाल की पाबंदी हो रही हो सेखने नमाजर पाबंदी भाई से घरे वहां कोई ऐसी बेदीनी ना हो जिसका गलत असर लेंगे लोग तो बोले जे सेखने एवं कोनो बेदीनी ना थका ना थका उचित जब द्वारा आने वाला मजमा बद तासीर ना यकम ना हो हां इसलिए आप हजरात से गुजारिश है कि इसकी कोशिश करें ये बहुत आसान है तो বলেন যে এজন্য আমরা সবাই এই আসান কাজ সহজ কাজ আমরা সবাই ইনশাআল্লাহ কোশিশ করি নিয়ত করি ইসমে ঔরতোঁ কো লম্বা নিকলনা নেই বলেন এর মধ্যে মাবন্দরকে অনেক লম্বা লম্বা সফর করতে হবে বের হতে হবে এরকম কোনো শর্ত নেই আপনি মহল্লে মে হফতে মে এক দিন এক ঘন্টে কে লিয়ে জোড়না হ্যায়
নিজের মহল্লার মধ্যে এক ঘন্টাখানিকের জন্য বা তার কিছু বেশি সময়ের জন্য নিজ মহল্লার মহল্লার মধ্যে এক ঘরে উপস্থিত হবে ওর অর্থে আপস মে মিলজুল কর তালিম করে কি আর বাবা যারা উপস্থিত হয়েছেন যারা জমা হয়েছেন তাদের ভিতর থেকে ওদের ভিতর থেকে কেউ তালিম করবেন উনকে অন্দর দিন কা শখ বড়েগা তো তাদের মধ্যে আপসের মধ্যে মানে যে দিনের লোক সব বাড়তে থাকে হাজারো জওয়ান বাচ্চিয়া হ্যাঁ স্কুলো মে কলেজো মে পড়নে ওয়ালি জো বিলকুল ইরতিদাদ কে দাহানে পর হ্যাঁ তো বলেন যে হাজার হাজার লক্ষ লক্ষ মেয়ে যারা স্কুল কলেজে পড়ে তো বলেন যে এই সমস্ত জায়গাতে পড়ার কারণে বলেন যে দিন থেকে আলো ঘরে যাবার এক মানসিকতা তাদের মধ্যে মনে হয় কোন বাচ্চিও কবিন তালিম কে হালকো সে জোর দেয় তো বলেন যে ওই সমস্ত বাচ্চাদের বাচ্চাদেরকেও মেয়েদেরকেও আমরা তালিমের হালকার সাথে জুড়ে দেবো আগর হর মহল্লে মে ইস তরহ তালিম কে হালকো কা নিজাম হোগা তো সারি খাওয়াতিন কা জুড়না আসান হো জায়েগা তো বলেন যে প্রত্যেক মহল্লাতে যদি প্রত্যেক মহল্লাতে যদি আমরা এরকম তালিমের হালকা চালু করে দিই তো তাহলে মহল্লার মেয়েদের বলেন যে সমস্ত দিনী ফেজাগুলোতে সে ফেজাগুলোতে শরীক হওয়া বলেন যে তাদের জন্য সহজ হয়ে গিয়ে উনকে দিন ইমান ওর উনকে হায়া কে হেফাজত কা বেহতরিন জরিয়া তো বলেন যে তাদের দিন ইমান এবং হায়া এগুলো আসার বেহতরিন এক জরিয়া হয়ে যাবে ইসকো করতে হুয়ে আপ মজিদ জো কওয়াইদ শরাইত কে সাথ আগে কি জো তরতিবে হ্যায় জেসে সুবহ ভি তশকিলে হুই হ্যায় অন্দরুন বেহরুন কি জো কুছ হ্যায় ওয়ো ইন চিজো কে সাথ আগে করনা তো বলেন যে সাথে সাথে অন্যান্য যে সমস্ত গায়ক রয়েছে অন্যান্য যে সমস্ত সত্য শরায়ত রয়েছে এবং সকালে যেগুলো আলোচনা করা হয়েছে দেশে বিদেশের জন্য সফর তো বলেন যে এগুলো সাথে সাথে জুড়ে দেয়া উনকা খুরুজ আসল নেই বলকে উনকা করার আসল হ্যায় তো বলেন যে মাবন্দের জন্য এসব মাবন্দের জন্য আল্লাহ তালা রাস্তাতে লম্বা লম্বা এই সমস্ত সফর যেগুলো আমরা দেশ বিদেশে করে থাকি তো বলেন যে আসলে এই সফরটা মৌলিক না মৌলিক হচ্ছে তাদের ঘরের ভিতরে থেকে মেহনত করাটাই হচ্ছে আসল হরুর জয়া বা উনকে অন্দর শখ ও রাগবত পেদা করনে কে লিয়ে বলেন যে আল্লাহ তালা রাস্তায় বের হওয়াটা এটা হচ্ছে তাদের মধ্যে শখ এবং রাগবত পায়দা করার জন্য আগ্রহ তলব পায়দা করার জন্য দিন কি ফিকর পেদা করনে কে লিয়ে দিনের ফিকর পায়দা করার জন্য ওর মস্তুরাত মে মাহল তৈয়ার করনে কে লিয়ে এবং মস্তুরাতদের মধ্যে এক মাহল আর পরিবেশ তৈরি করার জন্য করেঙ্গে ইনশাআল্লাহ তো করবো তো ইনশাআল্লাহ ভাই কোন কোন করেঙ্গে কারা কারা করবো ভাই ওর দোয়া ভি মাঙ্গে এবং সাথে সাথে দোয়া করতে থাকে আম্বিয়া আলাইহিমুসসালাম নে আপনে লিয়ে আপনে ঘরওয়ালো কে লিয়ে আপনে ঔলাদো কে লিয়ে খুব দোয়ায়ে মাঙ্গি বলে যে আম্বিয়া আলাইহিমুসসালাম নিজের ঘরওয়ালাদের জন্য স্ত্রী পরিজন তারপরে সন্তান সন্ততি সবার জন্য খুবই দোয়া রাখতে মাফ করতে দোয়া করতে উনকে দিন পর সাবিত কদম রহনে কি উনকে অন্দর তাকওয়া পেদা হোনে কি ওর উনকে অন্দর ফিকর আখিরত পেদা হোনে কি হম দোয়া ভি করেঙ্গে যাতে করে তারা দিনদার হয় তাদের মধ্যে আখিরতে ফিকির পেদা হয় তাকওয়া পরহেজগারি পেদা হয় এর জন্য আম্বিয়া আলাইহিমুসসালাম দোয়া করতেন আল্লাহ তাআলা হামদ কো তৌফিক আতা ফরমা আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করেন।